ফিওনা ফ্রগ একজন ফিয়ারলেস ফায়ার ফাইটার। সে ফরেস্ট বা জঙ্গলের গভীরে একটি চমৎকার কুটিরে থাকে। তার বাড়িটি একটি দারুণ ছোট ফাঙ্গি বা মাশরুম। ফিওনা ফ্রগ তার সুস্থ শরীর বা ফিট ফিগার বজায় রাখার জন্য দারুণ খাবার খেতে খুব ভালোবাসে। সে সব সময় ফ্রেশ ফিশ এবং প্রচুর ফ্রুটস খায়। সে খুব ফ্যাস্টিডিয়াস। যখনই তার আগুন নেভানোর কাজ শেষ হয় তখনই সে ফোমি ফেস ওয়াশ দিয়ে তার মুখ ধুয়ে ফেলে। এক ফগি সকালে ফিওনা একটি সবুজ রঙের ফ্রক পরে বাইরে মজা করছিল। সে তার ছোট রূপালি কাঁটা চামচ বা ফর্ক দিয়ে তার বাড়ির সামনে একটি ফোল্ডিং টেবিলের ওপর বসে বেগুনি ফেক এবং মুচমুচে ফিশ খাচ্ছিল। তার ছোট ফ্লাওয়ার বাগানটিকে ঘিরে একটি পাতলা বেড়া বা ফেন্স ছিল। সে তার ফ্লাওয়ার ফ্রেন্ডস এবং ছোট ফ্লাইজদের সাথে কথা বলছিল। তখনই ফরেস্টের গভীর থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো, ফায়ার ফায়ার! কেউ একজন চিৎকার করলো। ফিওনা খুব তাড়াতাড়ি লাফ দিল। বাগান থেকে বেরোনোর জন্য তাকে ছোট ফেন্স পেরিয়ে যেতে হলো। তার ফুট এক মুহূর্তের জন্য পাথরে লাগলো, কিন্তু সে পড়ে গেল না। সে দ্রুত তার পুরো ফায়ার ফাইটার ড্রেস পরে নিল এবং একটি উড়ন্ত পাখির চেয়েও দ্রুত দৌড়ালো এবং বাড়ি যেয়ে তার পাইপটা নিয়ে ফরেস্টে রওনা দিল। ফরেস্টের গভীরে সে দেখল বিশাল ফায়ার ফ্লেম এবং অনেক ঘন ধোঁয়া। তার প্রশিক্ষিত ফিঙ্গার দিয়ে সে দ্রুত পানির পাইপ লক্ষ্য করে ধরল এবং শক্তিশালী জল স্প্রে করে সেই ভয়ঙ্কর ফায়ারকে নিয়ন্ত্রণে আনলো। তারপর সে একটি কান্নার শব্দ শুনতে পেল। একটি ছোট বাদামি ফক্স একটি গুহার ভিতরে ভয়ে আটকে ছিল। ফিওনা ফ্রগ এক মুহূর্ত অপেক্ষা করেনি। সে ফিয়ারলেসলি গুহার ভিতরে গেল এবং দ্রুত তার নতুন ফ্রেন্ড ফক্সকে মুক্তির জন্য টেনে বের করে আনলো। এক ব্যস্ত দিনের পর ফিওনা ফ্রগ, ফক্স, ফ্লাইজ এবং ফ্লাওয়ার্স সবাই মিলে একটি আরামদায়ক ফায়ার জ্বালানো গর্তে বা ফায়ার পিটের চারপাশে জড়ো হলো। তারা শুকনো কাঠ ব্যবহার করে একটি বিশাল আনন্দের ভোজ বা ফিস্ট খেলো। ছোট ফায়ারফ্লাইজরাও তাদের উদযাপনে যোগ দিতে উড়ে এসেছিল, যা তাদের সবাইকে খুব তাড়াতাড়ি ফ্রেন্ড করে তুলল। এই গল্পটি থেকে আমরা লেটার এফ দিয়ে কিছু শব্দ শিখেছি। এফ সাউন্ডস, সবাই একসাথে বলি, এফ সাউন্ডস। এফ ইজ ফর ফাঙ্গি, ফাঙ্গি, ফাঙ্গি। এফ ইজ ফর ফেন্স, ফেন্স। এফ ইজ ফর ফগ, ফগ। এফ ইজ ফর ফিগ, ফিগ। এফ ইজ ফর ফিশ, ফিশ। F is for fork, fork. F is for flower, flower. F is for frog, frog. F is for foam, foam. F is for firefighter, firefighter. F is for fire, fire. F is for forest, forest. F is for fox, fox. F is for fireflies, fireflies. F is for finger, finger. F is for foot, foot. এখন তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। Now you can practice by yourself. Thank you.